নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। ও কিন্তু এই 2-3 দিন ধরে এরকম কাশছে। ভিডিও করছো এটা আবার? তুই কাজ কর না, তুই কাজ করে। তো আপনাদের বাড়িতেও এই রকম যদি কেউ কাশি বা গলা ব্যথাতে কষ্ট পায়, তো আজকের ভিডিওটা কিন্তু একদম আপনাদের জন্য। আর কারণ আজ আমি আদা দিয়ে এমন একটা রেসিপি করে দেখাবো যেটা আমাদের গলা ব্যথা কাশিতে খুব আরাম দেবে। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা। তাহলে আসুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি প্রথমেই যখন বলেছিলাম এই রেসিপিটা আজ আমি করব আদা দিয়ে, তো আদা তো লাগবেই। আর এখন খুব ফ্রেশ আদা কিন্তু আসছে, এই রকম ফ্রেশ আদাই নিতে চেষ্টা করবেন। খুব সরু আদা হলে সেই আদার টেস্ট কিন্তু ভালো হয় না। তো আদার খোসাটা আমি হালকাভাবে ছুরি দিয়ে এইভাবে খোসাটা ছাড়িয়ে নিলাম। তারপর খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি আর ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন মিক্সিতে দিয়ে আদাটা বেটে নেব। জল না দিয়েই আদাটা পেস্ট করতে হবে, জল কিন্তু এক ফোঁটাও দেওয়া যাবে না, এটা কিন্তু মাথায় রাখবেন। এই যে তুলসী পাতার আমি একটা ডাঁটি নিয়েছি, তুলসী পাতাটা কাঁচা আছে বলে আমি শুকনো করে নিচ্ছি কড়াতে দিয়ে। আপনাদের কাছে যদি শুকনো তুলসী পাতা থাকে তো সেটাই নেবেন। আমি এখানে ড্রাই রোস্ট করে নিয়েছি। কাঁচা তুলসী পাতাটা আদার সাথেও কিন্তু বেটে নেওয়া যেত, সেটা আমি ভুলে গেছিলাম। তো এখন এইভাবে আমি ড্রাই রোস্ট করে নিলাম। তো এবার কিছু মশলাও আমি ড্রাই রোস্ট করে নেব, যেমন 10 থেকে 12টা গোলমরিচ, 8-10টা আমি লবঙ্গ নিয়েছি আর হাফ টিস্পুন গোটা জিরে নিয়েছি। এই সব মশলাগুলো আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। 3-4 মিনিট লো ফ্লেমে ড্রাই রোস্ট করে নেবার পর আমি নামিয়ে নিলাম। ঠান্ডা হলে আমি এটা গুঁড়ো করে নিতে হবে। এইটা কিন্তু আমি শিল নোড়াতেই আমি গুঁড়ো করে নিলাম। এটুকু মশলা মিক্সিতে দিয়ে কিন্তু গুঁড়ো করা যেত না, তাই আমি শিল নোড়াতেই আমি গুঁড়ো করে নিলাম। এখন আমি গ্যাসের দিকে চলে এসেছি। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে কড়াতে আমি দিয়ে দেব সেই আদা বাটাটা। আর যতটা পরিমাণে আদা নিয়েছি সেই একই পরিমাণেই কিন্তু আমি নিয়েছি আখের গুড়। আদাকে যেমন ন্যাচারাল পাওয়ারফুল পেন কিলার বলা হয়, কারণ এটা কাশি গলা ব্যথায় খুব ভালো কাজ দেয়। গুড়েও কিন্তু অনেক বেনিফিটস আছে, এতে ভালো পরিমাণে আয়রন থাকে যা অ্যানিমিয়া কমাতে সাহায্য করে। তাছাড়া ক্যালসিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম, জিঙ্কের মতো কিছু উপাদান আছে যেগুলো আমাদের হেলথের জন্য কিন্তু খুবই উপকারী। এখন গুড় আর আদাটা খুব ভালোভাবে মিশে গেছে, প্রায় আমি 2 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দেব স্বাদ মতো আমি লবণটা দেব, তবে 2 রকম লবণই আমি দিয়েছি। নর্মাল আমরা প্রতিদিন যেটা লবণ খাই সেই লবণও দিয়েছি, সাথে অল্প বিট লবণও দিয়েছি, যাতে কিন্তু একটু চটপটা স্বাদ আসবে। এখন দিয়ে দেব সেই গুঁড়ো মশলাটা, মানে যেটা গুঁড়ো মশলা আমরা করে রেখেছিলাম লবঙ্গ গোলমরিচের। তার সাথেই দিয়ে দেব 1 চামচ আমচুর। এই আমচুর দিলে কিন্তু দারুণ একটা চটপটা টেস্ট হবে এই আদার লজেন্সটার মধ্যে। আমরা বড়রা তো এমনিতেই খেয়ে নিতে পারি, তবে বাচ্চাদের খাওয়ানোর জন্য এই আমচুর পাউডারটা কিন্তু দিতেই হবে। চটপটা স্বাদের জন্য তারা কিন্তু অনায়াসেই একটা লজেন্স খেয়ে নিতে পারে। এইটা নাড়তে নাড়তে কিন্তু একটা মন্ডের মতো হয়ে গেছে, মানে কড়া থেকে ছেড়ে ছেড়ে আসছে। তো এই সময় আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর প্লেটে ঢেলে নেব। তবে প্লেটে ঢালার আগে আমি অল্প করে গাওয়া ঘি আমি প্লেটে মাখিয়ে নিয়েছিলাম, যাতে এটা প্লেটে লেগে না থাকে। যেহেতু গুড় ন্যাচারাল সুগার, তাই খুব তাড়াতাড়ি এনার্জি পাওয়া যায়। গুড় আর আদা যখন একসাথে হয় তখন তো এটা রামবাণ হিসাবে কাজ দেয় যাদের জয়েন্ট পেন বা আর্থ্রাইটিস আছে। তবে সব কিছুই খুব বেশি পরিমাণে খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য উপকার নয়, তাই পরিমাণ অনুযায়ী খেতে হবে। আর গরম থাকতে থাকতেই কিন্তু এটা গোল পাকিয়ে নিতে হবে। এখানে আমি গুঁড়ো চিনি নিয়েছি, সেটা হাতের মধ্যে ছড়িয়ে এই মণ্ড থেকে অল্প কিছুটা পরিমাণে নিয়ে আমি গোল পাকিয়ে নিচ্ছি। খুবই গরম, তবে হাতে ছোঁয়া যায় এই রকমভাবেই আপনারা নেবেন। দেখতেই পাচ্ছেন কীরকম গরম লাগছে।
এই গরম থাকতে থাকতেই কিন্তু গোল পাকিয়ে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে আর গোল করা যাবে না। আমি এখানে গোল আকার করেই বানাচ্ছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো লম্বা বা চৌকো যে কোনো রকম আকারে আপনারা বানাতেই পারেন। এইভাবে সবগুলো কিন্তু আমি বানিয়ে নেব। আর এই গুঁড়ো চিনি যদি ওপরের দিকে কোট করা যায় তাহলে কিন্তু একটার সাথে একটা লেগে যাবে না। এটা আমরা মুখ শুদ্ধি হিসাবে খাওয়ার পরেও খেতে পারি, যা হজমেও সাহায্য করবে। যেহেতু আমি এখানে জিরে দিয়েছি, মানে জিরে ভাজা করে আমি দিয়েছি, জিরেটা কিন্তু হজমে খুব সাহায্য করে আর আদাটাও হজমে সাহায্য করবে। আপনারাও বাড়িতে বানিয়ে রাখবেন এই শীতকালে, আর প্রায় 4 থেকে 5 মাস এয়ারটাইট কন্টেনারে ভরে রাখবেন, খুব ভালো থাকে। তবে খেয়াল রাখবেন যাতে এটা বার করতে গিয়ে ভিজে হাত বা ভিজে চামচ দিয়ে এটা বার করতে যাবেন না, মানে কোনোভাবেই যেন ময়েশ্চার এর ভেতরে না যায়, তবেই কিন্তু এটা ভালো থাকবে। তাহলে বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না যেন। আজ এ পর্যন্তই, ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন রেসিপির সাথে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।